নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা বেঙ্গলি ফুডস চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের জন্য হাতে তৈরি অম্বল বা তিলের চাটনির রেসিপি নিয়ে এসেছি। এই রেসিপিটি তৈরি করার জন্য লাগবে তিল, নারকেল, লেবু, চিনি আর অল্প পরিমাণ নুন ও জল। চলুন এবার তাহলে শুরু করা যাক। এই রেসিপিটির বিশেষ বৈশিষ্ট্য হলো এটি তৈরি করতে কোনো গ্যাস ওভেনের প্রয়োজন হয় না। এখন আমি 500 গ্রাম কালো তিল নিয়ে নিয়েছি। এটাকে আমি গ্রাইন্ডারে নিয়ে খোসা ছাড়িয়ে নেব। গ্রাইন্ডারের জারে তিল দিয়ে গ্রাইন্ডার 1-2 সেকেন্ডের জন্য চালিয়ে আবার বন্ধ করতে হবে, আবার চালাতে হবে, আবার বন্ধ করতে হবে। এভাবে করে তিলের খোসা ছাড়াতে হবে। তারপর একটা খোলা পাত্রে ঢেলে তিলের খোসা আলাদা করার জন্য ঝেড়ে নিতে হবে। যদি একবারে গ্রাইন্ডার চালিয়ে রাখা হয় তাহলে তিল থেকে তেল বেরিয়ে গেলে খোসা ছাড়ানো যাবে না। অবশ্য এখন বাজারে খোসা ছাড়ানো তিল কিনতে পাওয়া যায়। আপনারা চাইলে খোসা ছাড়ানো তিলও কিনে আনতে পারেন। এইভাবে আমি তিলটাকে ঝেড়ে নিলাম। তিলের খোসা ছাড়িয়ে আমি তিল রেডি করে নিলাম। এখন আমি মিক্সার গ্রাইন্ডারে 250 গ্রাম চিনি একটু গুঁড়ো করে নেব। চিনি গুঁড়ো রেডি হয়ে গেছে। এখন আমি বড় একটা ছাঁকনিতে করে তিলটাকে ভালো করে ধুয়ে নেব। তিলটাকে এভাবে করে আমি ধুয়ে নিচ্ছি। তিল ধোয়া হয়ে গেছে। এখন আমি এটাকে জল ঝরানোর জন্য একটা বাটির উপরে রেখে দেব। এবার একটা নারকেল পুরোটাই কোড়াতে হবে। নারকেল কোড়াও রেডি হয়ে গেছে। এখন মিক্সার গ্রাইন্ডারে দিয়ে নারকেলটাকে পেস্ট করে নিতে হবে। তার জন্য মিক্সার গ্রাইন্ডারের জারে নারকেল কোড়া দিয়ে তার সাথে 1 কাপ জল দিয়ে এটাকে আমি গ্রাইন্ডারে পেস্ট করে নিচ্ছি। নারকেল কোড়ার পেস্ট তৈরি হয়ে গেছে। পেস্টটাকে এখন আমি একটা বাটিতে ঢেলে নিলাম।
আমি তিলটাকেও পেস্ট করে নেব। তার জন্য গ্রাইন্ডারের জারে তিল আর জল দিয়ে আগের মতো আবার পেস্ট তৈরি করব। নারকেল আর তিলের পেস্টগুলো তৈরি করতে গিয়ে যদি দেখা যায় একবারে ভালো মতো পেস্ট হয়নি, তাহলে আরেকবার একটু করে জল দিয়ে আবার গ্রাইন্ডার চালিয়ে নিয়ে পেস্টটা ঠিকমতো তৈরি করতে হবে। তিলের পেস্টটাও তৈরি হয়ে গেছে। এখন এটাকেও আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। তিলের অম্বল তৈরির জন্য তিল আর নারকেল দুটো পেস্টই তৈরি হয়ে গেছে। এখন আমি লেবুর রস তৈরির জন্য 5টা লেবু সরু সরু করে কেটে নিলাম। লেবু বেশি চটকালে তেতো হয়ে যায়, তাই আস্তে আস্তে করে অল্প অল্প চেপে লেবুর রস বের করে নিলাম। লেবুর রস তৈরি হয়ে গেছে। এখন একটা বড় বাটিতে লেবুর রসটাকে আমি ছেঁকে নিচ্ছি। এবার এতে 1 চামচ লবণ দিয়ে দিলাম। তারপর গুঁড়ো করা চিনিটার থেকে 4 ভাগের 3 ভাগ চিনি দিয়ে দিলাম। এখন এতে পেস্ট করা নারকেলও খানিকটা দিয়ে দিচ্ছি। এখন এতে তিলের পেস্টটাও কিছুটা দিয়ে দেব। এবার এতে 2 কাপ জল দিয়ে মিশিয়ে নেব।
এবার এতে বাকি তিলের পেস্ট, নারকেলের পেস্ট আর চিনি গুঁড়ো মিশিয়ে নাড়া দিয়ে নিলেই তৈরি হয়ে যাবে তিলের অম্বল। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম রেসিপি আরও দেখতে চাইলে সাথে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করুন, যাতে পরবর্তী ভিডিওগুলির নোটিফিকেশান আপনারা পেয়ে যান। বন্ধুরা, আজ এতটুকুই। আমার চ্যানেলকে সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।